সবগুলোই কিন্তু আমি সেটআপ করে দেখাচ্ছি, দেখেন বাস দিয়ে দিলাম। বড় বড় হাড়ি পাতিলগুলো সবগুলো আপনি দিতে পারবেন, ঠিক আছে। আপনার যদি চামিচ থাকে সবগুলো দিতে পারবেন, জাস্ট এভাবে দিয়ে দিলেন। ট্যাবলেট থাকবে একটার ভিতরে, ছোটটার ভিতরে, বড়টার ভিতরে সল্ট থাকবে, বাট ডিটারজেন্ট না। ট্যাবলেটটা যে কোনো সুপার শপে দোকানে পেয়ে যাবেন, বিভিন্ন কনফেকশনারি দোকানে, মিনা বাজার, প্রিন্স বাজার, আগুরা, স্বপ্ন বাজারে। পাওয়ার অন করার সাথে সাথে আপনার পাওয়ার অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, ও কিন্তু অটোমেটিক টাইম সেটআপ নিয়ে নেবে। এরপর আপনি চাইলে পানি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। অটো কিন্তু চাইল্ড লকও আছে, এটা 100% ড্রাই করে দিবে কিন্তু। আচ্ছা, এটাই ধুবে, এটাই শুকাবে, শুকিয়ে দিবে, সব টোটালি করে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ডিশ ওয়াশারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। দুইটা সাইজ কিন্তু अवेलेबल আছে, যেই কোনো ধরনের প্লেট বলেন, যেই কোনো ধরনের হাঁড়ি পাতিল বলেন, চামচ বলেন, সবকিছুই কিন্তু আপনারা এইটার ভিতরে দিয়েই ডিটারজেন্ট সহকারে আপনারা কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন। রয়েছে আমরা হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এন্ড ইনস্টলের শপ নম্বর 13 এবং 14। বিস্তারিত জানবো আমাদের রয়েছে মামুন ভাই। কেমন আছেন? জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো কোন ব্র্যান্ডের ভাইয়া? ভাই আজকে নিয়ে আসছি আপনার সব থেকে আপনার বড়টা, যেটা 14 সেটআপের থাকবে, 14 সেটা থাকবে আপনার হলো মিডিয়া ব্র্যান্ডের। এই যে দেখাচ্ছি মিডিয়া ব্র্যান্ডের, সুন্দর করে লেখা আছে মিডিয়া ব্র্যান্ডের, খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড। জি, অনেক স্বনামধন্য ব্র্যান্ড। এবং মিডিয়া ব্র্যান্ডের যেই পার্টসটা থাকবে, এই পার্টসটার কথা আমরা আজকে লাস্টে বলবো কিন্তু, ঠিক আছে। ফার্স্টে বলতেছি না, লাস্টে বলতেছি। এরপর দেখবে আপনার জর্ডিয়াস থাকবে, ঠিক আছে। জর্ডিয়াস থাকবে, ঠিক আছে। এটা থাকবে সব থেকে ছোট, আপনার যেটা আপনার স্পেস কম, বাট আপনার শুধু প্লেট ওয়াশ করবেন, চামিচ ওয়াশ করবেন, তাদের জন্য এটা থাকবে। এটা কত সেটআপের? ঠিক আছে, এটা থাকবে আপনার 6 সেটআপ। এরপরে আমাদের কাছে আরেকটা পেয়ে যাবেন আপনার কিন্তু 8 সেটআপেরটা, বাট আমাদের আজকে ডিসপ্লেতে নাই, বাট আমাদের কাছে পেয়ে যাবেন 8 সেটআপের। এটা হচ্ছে 6 সেটআপ, 8 সেটআপও আছে। আর এরপরে সবথেকে বড় হলো 14 সেটআপের, ঠিক আছে। আমি আজকে দেখাচ্ছি কিভাবে ওয়াশ করবেন, দেখেন। ওকে, প্রথমে একটা আপনার হাড়ি পাতিল ভাই সব নিয়ে নিতেছি, দেখেন। আচ্ছা, কিভাবে সেটিং করবেন সব দেখাই দিচ্ছি। ওকে ওকে, ঠিক আছে। সবগুলো কিন্তু আজকে কিন্তু এই যে এগুলো সহ হবে, ঠিক আছে। এই ঢাকনা সহ হবে। অসুবিধা হয় আপনাদের ফোন দিলে তো হবে না? জি অবশ্যই, আমাদেরকে মাঝে ভিডিও কল দিলে হবে। সবগুলোই কিন্তু আমি সেটআপ করে দেখাচ্ছি, দেখেন বাস দিয়ে দিলাম। ওকে, চলে গেল, ঠিক আছে। এরপরে যদি বড় বড় হাড়িগুলো থাকে, নেওয়ার পরে এরকম ফোম টম কিন্তু থাকবে না ভাই, নেওয়ার পরে এগুলো জাস্ট আমরা তো ভিডিও রিভিউ করার জন্য কিন্তু এটা আছে, ঠিক আছে। আপনি বড় বড় হাড়ি পাতিলগুলো সবগুলো আপনি দিতে পারবেন, ঠিক আছে। আপনার যদি চামিচ থাকে সবগুলো দিতে পারবেন, জাস্ট এভাবে দিয়ে দিলেন। এরপরে কি হবে, দুইটা সিস্টেম করা আছে, দেখেন। এখানে সল্ট থাকবে, একটার ভিতরে সল্ট থাকবে, একটার ভিতরে ট্যাবলেট থাকবে। হ্যাঁ, ট্যাবলেট থাকবে একটার ভিতরে, ছোটটার ভিতরে, বড়টার ভিতরে সল্ট থাকবে, বাট ডিটারজেন্ট না। ট্যাবলেটটা যে কোনো সুপার শপে দোকানে পেয়ে যাবেন, বিভিন্ন কনফেকশনারি দোকানে, মিনা বাজার, প্রিন্স বাজার, আগুরা, স্বপ্ন বাজারে, সুপার শপে সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো একটা প্যাকেটে কিন্তু আপনার 100 ট্যাবলেট থাকে। একটা ট্যাবলেটের 4 টুকরা করে 1 টুকরা দিবেন, 1 টুকরা দিবেন, 4 ভাগের 1 ভাগ। তাতে আপনার 1 প্যাকেট ট্যাবলেট 1 বছর চলে যাবে। এরপরে যেটা সল্ট, যেটা আপনার কোনো কিন্তু অনেকে মনে করতে পারেন এটা ডিটারজেন্ট ব্যবহার করব না। আচ্ছা, এটাতে ডিশওয়াশারে সর্বোচ্চ আপনার দুইটা জিনিস ব্যবহার করবেন, একটা হলো সল্ট, একটা হলো ট্যাবলেট। এরপর আপনি আটকিয়ে দিবেন। আটকিয়ে দেওয়ার পরে জাস্ট দেখেন, এখানে দেখেন সম্পূর্ণ এসএস, হ্যাঁ সম্পূর্ণ এসএস, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আটকিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন সুন্দরভাবে আটকিয়ে। এরপরে আপনার হলো পাওয়ার অন করবেন। পাওয়ার অন করার সাথে সাথে আপনার পাওয়ার অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, ও কিন্তু অটোমেটিক টাইম সেটআপ নিয়ে নেবে। এরপর আপনি চাইলে পানি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। অটো কিন্তু চাইল্ড লকও আছে। এরপরে সবথেকে যেটা আপনার সুবিধা আছে, এটার ভিতরে সিরামিক হিটারটা থাকবে কিন্তু। সিরামিক হিটার, এটার ভিতরে যেই পানিটা ঢুকবে, সাধারণত আপনার নরমাল ডিশওয়াশারে থাকে কিন্তু নরমাল হিটার, বাট এটার ভিতরে থাকবে আজকে সিরামিক হিটার থাকবে। সিরামিক হিটার থাকার কারণে সহজে আপনার হিটারটা নষ্ট হবে না, লং লাস্টিং হবে আপনার জন্য। এবং আপনার প্লেট ধোয়ার পরে কি আপনি কি নিজে থেকে শুকাবেন না, এটা 100% ড্রাই করে দিবে কিন্তু। আচ্ছা, এটাই ধুবে, এটাই শুকাবে, শুকিয়ে দিবে, সব টোটালি করে দিবে। এরপরে সর্বোচ্চ টাইম নেবে 25 থেকে 25 মিনিট। এটা যদি ফুল ভরে দেই নাকি, ফুল ভরে দেন 20 থেকে 25 মিনিট নেবে। এরপর আপনারা কি করবেন, চামচ দিবেন কোথায়, এরপরে আমরা চামচটা দেখা দিচ্ছি। এই দেখেন না আমাদের সেটআপটা, এখানে কিন্তু সুন্দর করে চামচ, নাইফ টাইপ যা কিছু আছে সবকিছু আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার পরে কিন্তু আলাদা আলাদা করে সবগুলো আবার কিন্তু আপনি আবার রেখে দিতে পারবেন, সবগুলো আপনারা রেখে দিতে পারবেন। চমৎকার একটা জিনিস। আচ্ছা, 14 সেটআপ, এটা কিভাবে বুঝবে যে আমি কয়টা কি রাখতে পারবো? এটার ভিতরে ভাই আপনার একেবারে ডিনার সেটের একটা, আপনার ডিনার সেটের ফুললি আপনি এটার ভিতরে রাখতে পারবেন। কত পিসের একটা ডিনার সেট? এটা আপনার ধরেন 52 পিসের একটা ডিনার সেটের সবকিছু রাখতে পারবেন, ওয়াশ করতে পারবেন। 6 সেটআপের ধরেন আপনার একটা হলো 24 সেট বা আপনার 28 সেটের একটা ডিনার সেট, সম্পূর্ণটাই হবে। আচ্ছা আচ্ছা, ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই? আজকে থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 5 ইয়ার, সম্পূর্ণ পার্টসের ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 ইয়ার 5 বছর আপনার পার্টসের ওয়ারেন্টি থাকবে। আর ছোটটা দেখবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে প্লেটগুলো সেটআপ করবেন। জাস্ট এগুলো আপনার হলো রিভিউ দেখার জন্য আমরা একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। প্লেটগুলো এভাবে বসায় দিবেন, সুন্দর করে বসায় দিবেন, সবগুলো সেটআপ করে দিবেন, ঠিক আছে। আপনি যেরকম রাখতে চান সেরকম কিন্তু রাখতে পারবেন।
আর এটার ভিতরে আপনার চামচ গুলো ওয়াশ করতে পারবেন। জি, সবগুলো এভাবে রেখে বাস্ট আপনার এটার ভিতরে দিয়ে দিবেন। এখানে যে সেম সিস্টেমে আপনার একটার ভিতরে সল্ট, একটার ভিতরে ট্যাবলেট, এই দুটো জিনিস ব্যবহার করবেন, তারপর আটকিয়ে দিবেন, বাস শেষ কাজ। শেষ কাজ। অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, আচ্ছা বাস। আচ্ছা আচ্ছা, পাওয়ার অন অফ করবে, বাড়াবেন কমাবেন, কতটুকু সময় নেবে এখানে সময়টা শো করবে, শেষ কাজ। ভাই এটাও আজকে 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে সম্পূর্ণ, 5 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 7 বছর। 7 বছর টোটালি 12 বছর থাকবে। আচ্ছা, দাম কেমন থাকবে ভাই? আজকে যেটা 14 সেটআপ, ঠিক আছে, এটা প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে। জি। আচ্ছা, আর যেটা হচ্ছে এরপরে যেটা আপনার 6 সেটআপ থাকছে, এটা থাকবে মাত্র 28,500 টাকা। মাত্র 28,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, যেটা হচ্ছে 8 সেটআপ। এরপরে যেটা 6 সেটআপ আমাদের কাছে নাই ডিসপ্লেতে, বাট আমরা 6 সেটআপটা থাকবে মাত্র 35,500 টাকা। যেটা 8 সেটআপ আছে সেটার প্রাইস কত থাকবে? 8 সেটআপ প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। মাত্র 35,500 টাকা। 6 সেটআপ হচ্ছে কত বলেছি তাহলে? 6 সেটআপ বলেছি আমরা হলো মাত্র 28,500 টাকা। 8 সেটআপ হলো 35,500 এবং যেটা 14 সেটআপ সবথেকে বিগ সাইজের, এটা থাকবে মাত্র 55,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করব কেমনে ভাই? অর্ডার করার ঠিকানাটা হলো আমাদের হলো হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডিং এর নিচতলায় 13-14 নাম্বার দোকান। 13-14 নাম্বার দোকান। স্ক্রিনে দেখানো দুটো নম্বরে ফোন দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাট স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনি যেটা নিতে চাচ্ছেন। মাত্র আপনার 2,000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। 2,000 টাকা, মাত্র 2,000 টাকা। ছোটগুলোর জন্য আর বড়টার জন্য অ্যাডভান্স করতে হবে 5,000 টাকা। ওকে, তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।